হাই গাইস, আমরা এরকম বিল্ডিং করতে যাচ্ছি মালয়েশিয়ায়। দেখেন কত শক্ত মাটি, বেকুয়ে খুঁড়তে খুব কষ্ট হচ্ছে। এটা আমাদের কোম্পানির নিজস্ব গাড়ি। এই গর্তগুলো দেখেন কত গভীর, আর এইগুলো নিয়ে সার্ভিয়ার কাজে নিয়োজিত আছি আমি। দেখেন অবস্থা গর্ত। এটা অনেক বড়, অনেক দূরে মাটি খুঁড়ে ফেলতে পারে। আমরা এরকম বিল্ডিং করবো, দোতলা বিল্ডিং, এটা দুতলা বলে মালয়েশিয়া, নাকি আমার সিমিটি বলে মালয়েশিয়া ভাষায়।